আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষি রবিন। ভিউয়ার্স, আমি যে ছাগলটা আমি কোলে নিছি, এই ছাগলটা আমি বিক্রি করব। এই ছাগলটা বিক্রি করে আমি ভালো মানের একটা ক্যামেরা কিনব। যদি কোনো ভাই বোন আকিকা দিবেন অথবা শখে পালন করবেন বা কোরবানি দিবেন বা অনুষ্ঠানে নেবেন, আমার সাথে আলোচনা করবেন কমেন্টের মাধ্যমে। ইনশাল্লাহ হবে, আমি একটা ভালো ক্যামেরা কিনবো যে আপনাদের মাধ্যমে আমি ভালো কিছু ভিডিও তুলে ধরতে পারি। তো ভিউয়ার্স, এইটা কিন্তু বিষয় না, বিষয় হলো যে ছাগলের নাক দিয়ে পানি পড়ে বা সন্ধ্যা হলে খুডুর খুডুর করে কাশে, দিন ভরে ভালো আছে, খাবার টাবার সব কিছু ভালো আছে, যখন সন্ধ্যা হয়ে যায় তখন খুট্টুর খুট্টুর করে কাশে। আর সকালবেলা অথবা নাক দিয়ে দেখবেন পানি পড়ে বা হিঙ্গিল, পাকা ফিঙ্গিল মানে সাদা গাঢ় গণজাতীয় ফিঙ্গিল হয়ে থাকে। এইটার জন্য আমার অনেকগুলা কমেন্ট আছে, কিন্তু আমি একই কথা বলছি, আমার এই ধরনের অনেক ভিডিও আছে, আপনারা যদি দেখেন ভিডিওগুলো ইনশাল্লাহ আপনি নিজেরা প্রতিরোধ ও চিকিৎসা করতে পারবেন। তারপর আমি আবার নতুন করে কিছু একটা বলি যে ঘরোয়া পদ্ধতি, আগে প্রথম ফার্স্ট ঘরোয়া পদ্ধতি কি, এই জিনিসগুলা খাওয়ালে এটি ইনশাল্লাহ ঠিকঠাক হয়ে যাব, এক সপ্তাহ বা 10 দিনের ভিতরে অটোমেটিকলি ঠিক হয়ে যাব। তো এই বিষয়টি আপনারা গুরুত্বপূর্ণভাবে শুনবেন বা মনোযোগ সহকারে শুনবেন। ইনশাল্লাহ শোনার দ্বারা বুঝার দ্বারা আপনি একটা জিনিস লালন পালন করতেও ভালো লাগবো বা একটা জিনিস কেয়ার করতেও আপনার ভালো লাগবে। তো ভিউয়ার্স, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখার পরে কিছু মজা পাবেন। যদি মজা না পান তা আবার একটু দেখার জন্য চেষ্টা করবেন। তো ভিউয়ার্স দেখেন, আপনার ছাগলটা সন্ধ্যার পর থেকে আপনি মানে সন্ধ্যা হয়ে আসে, মাগরিবের আজান পরেই আপনার ছাগলটা খুট্টুর খুট্টুর করে কাশে। তো এটার কারণ হলো আবহাওয়া, দিন ভরে একটা গরম তাপমাত্রা থাকে, সন্ধ্যাবেলা যেটা ওশ পরে, আমাদের গ্রাম ভাষা বলি ওশ বা কুয়াশা পরে। এই কুয়াশা অনেক সময় নাকে মুখে ঢুকে বা শ্বাসনালীতে ঢুকে, তখন একটা খুশখুশি অ্যালার্জির মতন একটা কাজ হয়, তখন নিজেরা খুশখুশি খুট্টুর খুট্টুর করে কাশে। অনেক ছাগলে কাশবো কিন্তু নাকে দিয়ে হিঙ্গিল টিঙ্গিল আসবে না। আবার অনেক ছাগলের ভিতরে মানে কফ জমে আছে অথবা নাক দিয়ে পানি পড়ে, ভিতরে ঠান্ডা জনিত হয়ে রয়েছে, তাইলে এখন কি করতে হবে? এখন এই নাক দিয়ে পানি পড়ে বা মানে টুলুর কাশে, তাহলে আপনি এই যে ঘরোয়ার একটু পদ্ধতি যদি করেন, তো ইনশাল্লাহ আপনার এই দুইটা রোগ একদম ভালো হয়ে যাবে। আর যদি দেখেন আপনার ছাগলের কোনো খাবারই খাইতেছে না, মানে কোনো খাবার খাওয়ানটা কমিয়ে দিচ্ছে, নিজে একটু অসুস্থ ফিল করছে বা পশমগুলি দাঁড়িয়ে রয়েছে, তাহলে আরেকটা পদ্ধতিতে আপনার যাইতে হবে। এই পদ্ধতিগুলি আমি ফার্স্ট পদ্ধতিগুলা বলি, যে ছাগলগুলা দেখবেন হালকা খুডুর কাশে বা একটু হালকা ঘন জাতীয় পানি পড়ে, মানে টানা নাক দিয়ে আপনি পানি পড়ে না, মানে ঘন গাঢ় বা একদম পুইসের মতন বা সাদা দুধের মতন গাঢ় হয়েছে, ওগুলার কোনো মেডিসিন লাগবে না, এমনি অটোমেটিকলি সেরে যাব। তো সারার ভিতরে কি ভিউয়ার্স, ফার্স্ট হলো প্রতিরোধ করবেন। প্রতিরোধটা কি, যে এই ঠান্ডা আবহাওয়া যে হয় এগুলো আপনি একটু টেক আপ দিতে হবে। যেমন আপনি যে এই যে সন্ধ্যাবেলা একটা টি শার্ট গা দেন, হ্যাঁ, আর ছাগলটা তো একটা টি শার্ট গা দেন না, মানে একটা শার্ট গা দেন বা একটা সোয়েটার গা দেন বা একটা জ্যাকেট গা দেন, ছাগলটার তো একটা জ্যাকেট বা কিছু গা দেন না। তো এইটা আপনার উপরে ডিফেন্স করবে। যদি আপনার কাছে যদি একটু ঠান্ডা লাগে, তো একটু ভাবেন ছাগলটার গায়ে ঠান্ডা লাগে, আপনি ঘরের বিছানার ভিতরে ল্যাপটপ সুখের ভিতরে ঘুমাইতেছেন বা জ্বালানা দরজা সব কিছু পর্দা বা ঠিকঠাক করে দিচ্ছেন, যে বাইরে থেকে কোনো হাওয়া বাতাস ঠান্ডা কিছু যে না আসে। ছাগলটার বেলায় একটু ভাবেন যে আপনার ছাগলটা কি মাথায় ঘুমাইতেছে, এক, দ্বিতীয় কথা হলো যে পর্দা উড়ানো, পর্দা দিয়ে কি হাওয়া বাতাস ঢুকে বা কুয়াশা ঢুকে, এটা দেখেন, বা ঘরের ভিতরে একটু গরম তাপমাত্রা আছে কিনা, এটা একটু ফলো করেন। এটা ফলো করার পরে দেখবেন অটোমেটিকলি আপনার এই ছাগলগুলার ঠান্ডা প্রতিরোধগুলো কমে আসে। দ্বিতীয় কথা হলো যে খাবার, ভাই ছাগল ক্ষুধারটা মানে টানে সকল খাবার খাবে, কিছু খাবার আছে এইভাবে চাপ দিলে মানে রসালো পানি পড়ে, এবার চিপ দিলে পানি পড়ে, তো ওগুলা যদি বেশি খাবান তো ওই খাবার থেকে অনেক সময় ঠান্ডা লাগিয়ে যাব। তো এই খাবারটা খাওয়াবেন না। যেমন অনেক খাবার, আপনি যে কোনো খাবার যেমন চাপ দিলে রস পড়ে, ওই খাবারটা অল্প খাওয়াবেন, বেশি খাওয়াবেন, নাহলে আমরা এইটার থেকে ঠান্ডা প্রতিরোধ করেন। আরেকটা কথা হলো কি, আপনি সকালবেলায় যে আপনি ঠান্ডা পানির সাথে খাবার মিক্স করে দিবেন না,
ঠান্ডা পানি, সকালবেলা ঠান্ডা পানির সাথে খাবার মিক্স করে দিবেন না। একটু রোদ উঠছে বা গরম উঠছে বা কুসুম গরম পানি, হালকা কুসুম গরম পানি দিবেন। এইগুলো খাবারের যদি কোয়ালিটিটা যদি সুন্দর রাখেন, তাহলে আপনার ছাগলগুলো ঠান্ডা অটোমেটিকলি কমে যাবে। এমনকি এই মায়াগুলো যদি করেন, ছাগলের থেকে আপনার কাছে মানে ছাগলের মন থেকে আপনার আল্লাহ একটা দোয়া দিব, মানে এই ছাগল আপনার একটা দোয়া দিব ভাই। যার পশু পাখি যার আছে সে বুঝে যে পশু পাখির মায়া কতটুক, ভালোবাসাটা কতটুক। এই এক। তারপরেও যদি এগুলোর সাথে আপনি একটু ছাগলরে একটু কুসুম গরম পানির সাথে কিছু জিনিস দিবেন। এটা হলো ঘরোয়ার পদ্ধতিটা। ঘরোয়ার পদ্ধতিটা হলো কি, আমরা সবসময় আদা বাটা আছে 1 চামচ, ওই যে পোলাপানের যে করে ওষুধ খাবার, এরকম 1 চামচ আদা বাটা নেবেন। এই আদা বাটা বা 1 চামচ লেবুর রস, লেবু আছে, লেবু কাগজি অথবা মাল্টার 1 চামচ রস নেবেন। তো একটা ছাগলরে যদি একটু খাবারের সাথে মিক্স করে যদি আপনি খাওয়ান, তো এই সকাল বিকাল টানা 7 দিন অথবা 10 দিন খাওয়াবেন, এটা ঘরোয়ার অটোমেটিকলি কমে যাবে। আর কুসুম গরম পানি, এই শীত যতদিন থাকে বা ঠান্ডা আবহাওয়া যতদিন খারাপ থাকে অতদিন পর্যন্ত এইভাবে চালিয়ে যাবেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাব। এইবার বলি, যদি এগুলার ভিতরে যদি আপনি যদি একটু খারাপ লাগে, মনের ভিতরে একটু খারাপ লাগে যে এগুলো আমার কমতেছে না, তাহলে আমি 2টা মেডিসিনের কথা বলি। এই মেডিসিনগুলো যদি এই ছাগলের প্রয়োগ করেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। 2টা মেডিসিনটা হলো কি, একটা মেডিসিনের নাম আছে ফজমা, আর আরেকটা মেডিসিনের নাম আছে হলো অ্যামরক্স। এই অ্যামরক্স একটা ছাগল যদি 10 হতে 15 কেজি হয়, ওই ছাগলের 5 হইতে 7 ml করে দিবেন। ফজমা 7 ml বা অ্যামরক্স 7 ml সকাল বিকাল 2 বেলা খাওয়াবেন টানা 7 দিন অথবা 10 দিন, অটোমেটিকলি কমে যাবে। অ্যামরক্সটা হলো কি, যদি খুশখুশি, যদি গলায় যদি কফ টপ থাকে, এটা বের করে ফেলবে। আর যদি আপনি ফজমার কাজ হলো কি, এই নাকের পানিটা শুকিয়ে রাখবে, শ্বাসনালীটা ক্লিয়ার রাখবে বা অটোমেটিকলি ঠান্ডা কমে যাব। এই মেডিসিনগুলা, এই পদ্ধতিগুলা গাভিন ছাগলের খাওয়াইতে পারবেন। ছোট ছাগলের যদি হয় এই ওষুধগুলো একটু কমিয়ে দিবেন, আবার যদি বড় ছাগল যদি হয় তো একটু ওষুধগুলা বাড়াইয়া দিবেন। এগুলো হলো ঘরোয়া পদ্ধতি হিসাব। যদি আপনি যদি ছাগলগুলা যদি লালন পালন করেন, 100% আপনি এই শীতটা মানে কোন দিয়া গেছে আপনি নিজেও কইতে পারবেন না। আমরা ছাগলগুলো এত সুন্দর ভালো থাকবো। এবার বলি, যদি দেখেন আপনি তাও কমতেছে না, মানে তাও হতেছে না, এই 10 দিন পর তাও হতেছে না, তাইলে ভাই এটার সাথে একটা অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করবেন। অ্যান্টিবায়োটিক হলো কি 250 mg জিম্যাক্স, 250 mg জিম্যাক্স, মানে 24 ঘন্টা একটা টাইম করে নেবেন, সকাল দুপুর নালে বিকাল, যে কোনো টাইম। যদি একটা কথা বলি, যদি আপনি একটার দিকে প্রয়োগ করেন, আবার হীরা একটার দিকে প্রয়োগ করবেন, আবার হীরা দুপুর একটার দিকে প্রয়োগ করবেন, এইভাবে যদি হয় টানা 7 দিন আপনি জিম্যাক্স 250 mg একটা ট্যাবলেট করে খাওয়া যাবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার ঠান্ডাগুলো মানে একটা সুন্দর মতন কমে যাচ্ছে। আর আরেকটা কথা হলো কি ভিউয়ার্স, যে আপনার ছাগল যদি গাভিন থাকে, মানে পেটে বাচ্চা থাকে, 1 দিন হোক 2 দিন হোক যত দিনকারই হোক, যদি গাভিন থাকে তাহলে অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না। আপনি ফজবা, অ্যামরক্স বা আদা আর হলো লেবুর রস, এগুলা যদি খাবেন অটোমেটিকলি কমে যাবে। তারপরেও যদি না হয়, তাহলে একটা ভালো একজন অভিজ্ঞ ডাক্তার দেখে আপনি আলোচনা করবেন যে প্রেগনেন্ট অবস্থা আপনার বাচ্চাগুলো যে ভালো থাকে আর আপনার রোগ বালাই যে কমে যায়। এই হিসাবে সবচেয়ে বড় হলো ভাই, রোগ প্রতি ক্ষমতা করেন, দেখবেন অটোমেটিকলি ভালো হয়ে যাবে। রোগ প্রতি ক্ষমতাটা হলো কি, একটা মানুষ অসুস্থ হয়ে গেছে, সেই মানুষটার যদি খেজমত যত্ন করেন, অটোমেটিকলি রোগ এমনি ভালো হয়ে যায়। ভাই বিশ্বাস করুন, রোগ এমনি ভালো হয়ে যায়, কোনো ওষুধ বড়ি কিছুই লাগে না। তাহলে এই ছিল আমার আজকের ভিডিওটা আজকে আমি এই বিষয় নিয়ে ভিডিওটা করতাম যে শীতকালে ছাগল পালন পদ্ধতি, মানে শীতকালে কিভাবে আমরা ছাগলগুলা যত্ন নেবেন, কিভাবে কি খাবার দিবেন, কি মেডিসিন দিবেন, কি ঘরোয়া, এই নিয়ে আলোচনা আজকে ভিডিওটা করতাম। কিন্তু ভাই আজকে এই ভিডিওটা এটা করলাম যে ছাগলের নাক দিয়ে পানি পড়ে অথবা ছাগল সন্ধ্যার পরে কুডুর করে কাশে। যদি ভাই আরেকটা কথা বলি, যদি দেখেন গায়ে জ্বর যদি থাকে, তো টেম্পারেচার মাইপা 101 বা 2 থাকলেও চলবো, এই 2 এর উপরে যদি চলে যায়, তাহলে এর মাঝে আপনি নাফা ট্যাবলেট খাওয়াই দিবেন, ইনশাআল্লাহ আপনি এই ছাগলগুলা সুস্থ থাকবো। তো ভিউয়ার্স, এই ছিল আলোচনা। যারা আমার এই ভিডিওগুলো নতুন দেখতেছে তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমি এই পশু পাখি নিয়ে ভিডিও করি, আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই।
ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।